একটা ভিডিও করে কি করেন যেহেতু নতুন করে একটা পিসি সেট আপ দিতে আছে এটা কি চেক দিতেছেন পাওয়ার সাপ্লাই লাগে এর লেগা এই সিমটা লাগিয়ে দিতেছে আচ্ছা আচ্ছা এটা লাগানো একটা ক্লিপ থাকে, ক্লিপটা পাইতেছি না, মানে ক্লিপ আছে আমার কাছে কিন্তু এটা মেজারমেন্টে মিলে না। এই যে ক্লিপ, এই ক্লিপ দুটা মিলতে যদি এটা ছোট বড় না লাগবে, দুটা বড় লাগবে বুঝাও লাগবে তো এই বড় দুটা লাগলে এমনি এই তো এই বই তো এই বইয়া এখানে একটা লাগতো, এখানে একটা লাগতো। এই দুইটা কি ওইটার লাগে মিলে? হ্যাঁ, কিন্তু বোর্ডের লাগে মিলে বোর্ডের লাগে মিলে না, বোর্ডের এটা একটু লম্বাটা লাগবে বা নিচের ওই পায়া সিস্টেমের লাগবে। থার্মাল পেস্ট দেওয়া হইতেছে যেন হিট হইলে আপনার ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি। এরপরে মূলত কুলিং ফ্যানটা লাগানো হয়, প্রসেসর কুলিং ফ্যান, যেন হিটটা হাই না হয়। এতক্ষণ অন্ধকার দেখা যাইতেছিল, এখন একটু আলো হইতে হইলো। আপনি এই যে অন্ধকারে কাজ করে করে অন্ধ হয়ে গেছেন, এটা আপনি যাই কন। এটা কোর্সের কি এক্স 550 পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই লাইনটা দেওয়া হলো। যদি সব কিছু ঠিক থাকে খুব তাড়াতাড়ি মাদারবোর্ডটা অন হয়ে যাবে, প্লাস ডিসপ্লেও চলে আসবে। জাস্ট চেকিংয়ের জন্য একবার লাগাই টেস্ট করা হচ্ছে, যদি সব ওকে থাকে তাহলে পিসিতে এটা সেট আপ দিয়ে দেওয়া হবে। লাইন দেওয়া হলো। আগের পাওয়ার সাপ্লাইটি সমস্যা ছিল, এখন থার্মালটেক আরেকটি পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, এটাও 550 ওয়াটের। এটা কি সিস্টেম? রিমুভাল সিস্টেম, এটা এগুলো খোলা যায়। ও আচ্ছা আচ্ছা, খোলা যায় লাগানো, যে রিমুভাল আছে সুবিধার জন্য আর কি, যে কোনো কিছু নষ্ট হইলে যেন চেঞ্জ করা যায়। এই যে নতুন বোর্ডে লাইন দেওয়া হলো। আপাতত আশা করা যাইতেছে যে বোর্ডটি যেহেতু রানিং হয়েছে ডিসপ্লে চলে আসবে, যে আপনারা দেখুন সব ওকে। এখন এটি পিসিতে সেট আপ দিয়ে দেওয়া হবে। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। প্যারেন্টস কম্পিউটার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।